प्रिय बंधुरा हजरत आदम आलाइसलमर मृत्युर दिन सकाले कि घटे आदम आलाइसलमर का फेरेस्ता जिब्राइल आलाइसलम मालाकुल मौत एसे कि बोलेछिलेन तार गोसल काफन एवं जानाजा किभावे होयेछिलो। हजरत आदम आलाइसलम छिलेन आमादेर आदि पिता, तिनि अनेक बच्छर बेचे छिलेन। तार बयस जखन 1000 बच्छर हलो, कोनो कोनो बर्णना मते तार बयस जखन 950 बचर हलो, तखन तिनी शारीरिक भावे दुर्बलता अनुभव करलेन। तार शरीरे अनेक धरनेर रोग देखा गेल। एकदिन तार बेहेस्तेर मेवा फल खावार खूब इच्छा हलो। तिनी तार सन्तानदेर डेके किछु मेवा फल संग्रहेर आदेश दिलेन। तार सकल सन्तान मेवा संग्रह करार जन्य बाड़ी थेके बेर हये गेल। शुधुमात्र हजरत शीस आलाइहिस्सलाम तार पितार सेवा करार जन्य थेके गेल। किन्तु अनेक दिन अतिबाहित होवार परेओ तारा केउ जखन फेरत आसलो ना, तखन आदम आलाइहिस्सलाम शीस आलाइहिस्सलामके बोललेन, तोमार भाईरा हयतो कोथाओ मेवा फल खुँजे पायनी, ताई तारा फिरे आसते पारछे ना। आर तारा तो केउ आल्लार इबादतो करे ना, ताई आल्लार काछे मेवा फलेर जन्य साहाज्यो चाच्छे ना। तुमि अमुक पहाड़े चूड़ाय उठे आल्लार काछे मेवा फल चेये नाओ, निश्चय आल्लाह तोमाके साहाज्य करबेन। तखन शीस आलाइहिस्सलाम बोललेन, निश्चय आल्लाह दरबारे आमार चेये आपनार मर्यादा अनेक बेशी, ताहले आपनी आल्लाहर काछे मेवा फल प्रार्थना करले अवश्यई तिनी आपनाके मेवा दान करबेन। शीस आलाइहिस्सलामेर जवाबे आदम आलाइहिस्सलाम बोलेन, आमि बेहेस्ते थाकार समय आल्लाहर आदेश ना शुने गंदम खेये अनेक बड़ पाप करेछि, जार जन्य आमि अनेक बेशी लज्जित बोध करी। ताई आमि आमार निजेर जन्य किभाबे आल्लाहर काछे मेवा फल चाइबो, किन्तु तुमि आल्लाहर काछे अनेक बेशी पवित्र एवं निष्पाप, एवं आमार सकल सन्तानदेर मध्ये तुमि सबचेये उत्तम, निश्चय आल्लाह तोमार चावा पूर्ण करबेन। तखन शीस आलाइहिस्सलाम तार पितार थेके बर्णित पहाड़ेर चूड़ाय गिये उक्त मेवा फलेर जन्य प्रार्थना शुरू करलेन। आल्लाह तार प्रार्थना कबुल करे नेन एवं जिब्राइल आलाइहिस्सलामके निर्देश दिलेन जान तिनी बेहेस्तेर सर्वोत्तम नियामतके सोनार खाँचाय भरे जड़ी खचित ढाकना दिए ढेके सबचेये रूपसी हुरेर माथाय तुले ताके आदमेर काछे पाठिये देय। आदम आलाइहिस्सलामेर शरीर दिने दिन आरो बेशी दुर्बल हये जाच्छिलो, तार जीवनेर शेष समय चले एसेछिलो। एकदिन तिनी तार सर्वोत्तम पुत्र शीस आलाइहिस्सलामके डेके बोलेन, पुत्र आमी मने हय खूब शीघ्रई पृथ्वी थेके बिदाय नेब, তাই তুমি আমার সকল সন্তানদের যে যেখানেই থাকুক না কেন সকলকে সংবাদ দিয়ে আমার সামনে হাজির করো, আমি তাদেরকে আমার সর্বশেষ নসিহত করেই যেতে চাই। শীস আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়ে সকল সন্তানেরা তাদের পিতা আদম আলাইহিসসালামের শিয়রে এসে উপস্থিত হলো। তিনি সকলকে উদ্দেশ্য করে বললেন, আমি হয়তো খুব শীঘ্রই তোমাদের মাঝে থেকে বিদায় নেব, তাই তোমাদের কিছু উপদেশ দিয়ে যাচ্ছি, তোমরা তা মেনে চলার চেষ্টা করবে। তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ করবে না, একে অন্যের সাথে মেলামেশা করে চলাফেরা করবে, একজনের বিপদে অন্যজন এগিয়ে আসবে এবং সকলে পরামর্শ করে সে বিপদের মোকাবেলা করবে। তোমরা শীস আলাইহিসসালামের পরামর্শ অত্যন্ত মন দিয়ে শুনবে এবং মন দিয়ে মেনে চলার চেষ্টা করবে। তোমরা অবশ্যই মনে রাখবে শীস আলাইহিসসালাম আল্লাহর প্রিয় বান্দাদের একজন, আমি তাকে আমার স্থানে অভিষিক্ত করে যাচ্ছি, কারণ সে তোমাদের মধ্যে শিক্ষা জ্ঞান বুদ্ধিতে সেরা। আদম আলাইহিসসালামের সকল সন্তানই তার কথাগুলো এক বাক্যে মেনে নিল এবং সকলেই তার আদেশ পালনের প্রতিশ্রুতি দিল। এরপর তিনি শীস আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, এই পৃথিবীতে তোমরা যে কোনো সময় পা পিছলে যেতে পারো, ইবলিস তোমাদের সবসময়ই পথচ্যুত করে দেওয়ার চেষ্টা করছে, কখনো তাকে তোমার উপর বশবর্তী হতে দিবে না, তোমার সন্তানদেরকেও সাবধানে রাখবে, তাদের বারবার নসিহত করবে যেন তারা পাপ থেকে বিরত থাকে। আমি তোমাদের সকলের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি। এরপর তিনি তার প্রিয় পুত্র শীস আলাইহিসসালামকে খেলাফত দান করলেন। এর মাঝেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম এবং মালাকুল মওত এসে উপস্থিত হলেন। আদম আলাইহিসসালাম মালাকুল মওতকে দেখেই বুঝলেন তিনি আর খুব অল্প সময়ের জন্যই বেঁচে আছেন। তিনি ফেরেশতাদের যথেষ্ট সম্মান দিলেন। এই সময় আদম আলাইহিসসালামের পাশে বসে বিবি হাওয়া এবং শীস আলাইহিসসালাম তার সেবা যত্ন করছিলেন।
তিনি তার বিবি এবং পুত্রকে বাইরে গিয়ে বসতে বললেন। তিনি আরও জানালেন তিনি তার অতিথিদের সাথে কিছু কথা বলতে চান। বিবি হাওয়া আলাইহিসসালাম এবং শীষ আলাইহিসসালাম বাইরে চলে গেল। তখন মালাকুল মত হযরত আজরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে বললেন, হে মানব জাতির পিতা আদম, আপনি হয়তো বুঝেই গিয়েছেন আমি কেন এসেছি। আমি বেশিক্ষণ এখানে উপস্থিত থাকতে পারবো না। আপনার জান কবজ করে নিয়ে যেতে আল্লাহ আমাকে আদেশ করেছেন। এখন আপনি অনুমতি দিলেই আমি আমার কাজ করতে পারি। আদম আলাইহিসসালাম তখন বললেন, আমি আমার প্রভুর কাছে যেতে সর্বদা প্রস্তুতি আছি, আপনি আপনার দায়িত্ব পালন করুন। আজরাইল আলাইহিসসালাম যখন জান কবজ করার জন্য উপবিষ্ট হলেন, তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে বললেন, আপনি অত্যন্ত যত্ন সহকারে আদম আলাইহিসসালামের জান কবজ করুন। আল্লাহ তাকে নিজ হাতে বানিয়েছেন, তাই তার যেন কোনো কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম যত্ন সহকারে জান কবজ করলেন। আদম আলাইহিসসালাম ধীরে ধীরে সহজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তিনি চিরনিদ্রায় শায়িত হলেন এবং তার মহান প্রভু আল্লাহর কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেদিন ছিল শুক্রবার। আদম আলাইহিসসালামের মৃত্যুতে তাঁর 40,000 বংশধরের সকলেই শোকাহত হয়ে পড়লেন। এই মৃত্যুর পূর্বে শুধু হাবিলের মৃত্যুই তারা দেখেছিল, তারপর আবার অনেকে সে মৃত্যু দেখেনি, তখনও অনেকের জন্ম হয়নি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, তা সকলের চোখের আড়ালে, আর আদম আলাইহিসসালামের মৃত্যু হয়েছে সকলের চোখের সামনে। এত মানুষ একসাথে শোকাভিভূত হয়ে উঠলেন, তাদের সাথে যেন আকাশ বাতাসেও শোকের ছায়া নেমে এলো। বিবি হাওয়ার বিলাপরত কান্নাতে ফেরেস্তাদেরও বিষাদময় করে তুলল। তিনি বিলাপরত কণ্ঠে বলতে থাকলেন, হে আমার প্রিয়, আমি আপনার সাথে বেহেস্তে একসাথে ছিলাম, সেভাবে দুনিয়াতেও সুখে দুঃখে একসাথে ছিলাম। আপনি কখনো আমাকে একা রেখে পরিত্যাগ করেননি, তাহলে আজ আপনি আমাকে একা রেখে কেন চলে গেলেন? আমি এখন কার নিকট আমার সুখ দুঃখের কথা বলবো? কে আমাকে সান্ত্বনা দিবে? মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের একসাথে প্রেরণ করলেও কেন তিনি শুধু আপনাকে একা নিজের কাছে টেনে নিলেন? আমি এখন কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকব? আদম আলাইহিসসালামের বংশধরেরা একে তো তাদের গুরুজনকে হারিয়ে ইতিমধ্যেই অনেক বেশি শোকাহত হয়ে পড়েছিল, তার উপর বিবি হাওয়ার ব্যাকুলতা তাদের আরও বেশি শোকে ধাবিত করেছিল। তারা কান্না করতে থাকল। একসময় সব শান্ত হলে তারা বুঝতে পারছিল না এখন তাদের কি করণীয়, কারণ এর আগে তারা কোনো মৃত্যু দেখেনি। এমন সময় আল্লাহ তাআলা শীষ আলাইহিসসালামের নিকট জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন এবং মৃতের গোসল, কাপড় এবং জানাজার নিয়ম শিখিয়ে দেওয়ার জন্য। হযরত শীষ আলাইহিসসালাম শেখানো নিয়ম অনুসারে সকল বংশধরদের নিয়ে জানাজা সম্পন্ন করলেন। প্রায় 40,000 বংশধর উপস্থিত ছিলেন জানাজাতে। সরুন নামক দ্বীপের কোনো এক স্থানে তার লাশ দাফন করা হলো। বিবি হাওয়ার মৃত্যু নিয়ে বলা আছে যে স্বামীর মৃত্যু শোকে তিনি অনেক কাতর হয়ে পড়েন, তার শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং অনেক রোগে আক্রান্ত হন। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর মাত্র এক বছরের মধ্যেই বিবি হাওয়া আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন। আল্লাহু আকবার।